হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড নাইট। তো বহু দিনের রিকোয়েস্টে একটা ভিডিও নিয়ে আসলাম, ইয়াং ভিডিও। বলতে বলতে উঠে যাচ্ছে, জানি না কত মিনিটের হবে, কটা উঠবে ইয়াং সেটাই হচ্ছে দেখার। আস্তে উঠে গেল এখানে। কতগুলো হয়েছে আমি এখনো গুনিনি, আর কতটা লম্বা করতে পারবো ভিডিও, মানে লম্বা মানে বড় আর কি, সেটাই। তো আর বারে বারে ওঠে না, ওটা সময় আছে। চোখের জল বেরিয়ে গেছে। গরম পড়ে গেছে, মশাও বেড়ে গেছে। ঠান্ডা লেগেছে।
ঠিক আছে, অনেকগুলো ইয়াং উঠে গেছে, আর পাচ্ছি না। আবার কালকে। টাটা, সবাইকে গুড নাইট।